Hello everyone, this is Mehjabeen Chowdhury and right now I'm in Toronto, Canada. আমার কানাডা আসার প্ল্যান হবার সাথে সাথে আমি সবার আগে কল দিয়েছি ট্যালেন্ট ট্রিপকে বিকজ দে হ্যাভ এক্সেলেন্ট টিকেটিং সার্ভিসেস। তো আমি তাদেরকে বললাম আমার ট্রিপটা কত দিনের, আমি কোথায় কোথায় যেতে চাই। তারা সব কিছু গুছিয়ে খুব সুন্দরভাবে প্ল্যান করে আমাকে পাঠিয়ে দিয়েছে। দ্যাট ইজ হোয়াট আই লাভ অ্যাবাউট দেম, দেয়ার কোঅপারেশন, দেয়ার ফ্রেন্ডলি বিহেভিয়ার। আই থিঙ্ক একটা প্ল্যান যখন আমরা করি একটা ট্রিপের জন্য, তখন আসলে আমাদের প্ল্যানটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার একটা মানুষ দরকার। সো ওরকমই কিছু স্টাফ আছে ট্যালেন্ট ট্রিপে, দে গিভ ইউ দ্য বেস্ট সার্ভিস। সো if you guys are planning a trip abroad, you know what to do, just contact Talent Trip.